আমার পুরনো শহরের শ্যাওলা ধরা দেওয়ালে যখন রবি ঠাকুরের গল্পগুলো খেলা করে, তখন কেউ একজন থাকুক আমার দিব্যেন্দু হয়ে। আমি কেবল রাত বিরেতে অবেলায় নাকের ডগা লাল করে গাল ফুলব। কেউ একজন সেই রাতে বোচা নাক টিপে ভেজা চোখের দিকে তাকিয়ে বলুক না হয়, পাগলি, কাজলটা একেবারে ছড়িয়ে গেছে। একদিন হলুদ বিকেলে সোনালি রঙে কোনো অচেনা গলিতে হাঁটবো, আর সন্ধে হবে, সেই সময়টায় একটা ঝুঁকি মতো টঙে বসে চায়ের কাপে চুমুক দিয়ে সূর্য ডোবা দেখবো। খোলা বারান্দাটায় হয়তো একদিন এক পশলা ঝোপ বৃষ্টি নামবে। লাল কৃষ্ণচূড়ার গা বেয়ে বৃষ্টির ফোঁটা আমার মুখে এসে পড়বে। তখন একটা কড়া চা, কানে পেঁচানো হেডফোন, দূরের কোনো বাড়ি থেকে হালকা ভেসে আসা রবীন্দ্রনাথ কিংবা আমার ধুলো পড়া সমরেশ নিয়ে সেই সন্ধ্যাটা মিলিয়ে যাবে। কোনো একটা কালো শীতের রাতে কাঁচা হলুদ তাঁতের শাড়ি আর খোপায় বেলি ফুলের মালা জড়াবো। কপালের লাল টিপে কোনো গল্পের মাধবীলতা হব। তারপর কাঠের চৌকাঠে ঠায় দাঁড়িয়ে থেকে দমকা বাতাসে কারোর বাড়ি ফেরার অপেক্ষা করব হয়তো সারা রাত। সব থেকে উঁচু দালানের মাথায় দাঁড়িয়ে মধ্যরাতে গোটা শহরের মিটিমিটি আলোর নেশায় একদিন ডুব দেব। এত অজস্র বাড়ি, এই এত মানুষের হিজিবিজি চিন্তাগুলো কেমন হয় ওই সময়টায়। রাতের শেষে ব্যস্ত শহরের মানুষগুলোর ঘরে ফেরা হয় কেন? অফিস ফেরা ছেলেটা হয়তো সারাদিনের ক্লান্তি শেষে প্রিয় মানুষটাকে জড়িয়ে ধরে ঘুমোয়। কোনো রিটায়ার্ড বাবা পরদিন সকালে কি করে ছেলের পরীক্ষার টাকা জোগাড় করবেন, সেই হিসেব মেলাতে গিয়ে হয়তো লুকিয়ে চোখ মুছে কাঁদেন। কম বয়সী মেয়েটা হয়তো কোণার বারান্দায় দাঁড়িয়ে ফোনের অন্য প্রান্তে অহেতুক কিছু প্রতিশ্রুতি নিয়ে নিশ্চিন্তে ঘুমোয়। তারপর গোটা একটা রাত শেষে একটা ধূসর মেঘলা আকাশ, ভোরের পাখিগুলোর কিচিরমিচির শব্দ, এক পশলা ঝোপ বৃষ্টি, মাধবীলতার কাঁচা হলুদ তাঁতের শাড়ি, ভেসে আসা রবীন্দ্রনাথ, ফের নতুন কিছু নস্টালজিয়া। নমস্কার।